বন্ধুরা, আজকে একটা নতুন পিসি বিল করলাম। তো পিসির মধ্যে আমি নিয়েছি, এখানে আমি প্রসেসর নিয়েছি রাইজেন 5 5600G, আর তার সঙ্গে রয়েছে আমার কর্সিয়ার ভিনজেন্সের 16 GB একটা র্যাম DDR4, আর নিয়েছি 512 GB NVMe একটা SSD। তো দেখতেই পাচ্ছেন। আর আছে গিগাবাইটের মাদারবোর্ড নিয়েছি, যেটা আপনার B450M DS3H V2। আর যেটা আমি পাওয়ার সাপ্লাই নিয়েছি 500 ওয়াট বেশি করে নিয়েছি। তো এটা হচ্ছে আপনার স্পোর্টসের পাস হচ্ছে 500 ওয়াটের একটা আপনার পাওয়ার সাপ্লাই। তার সঙ্গে রয়েছে 8 GB একটা কিবোর্ড, দেখতে পাচ্ছেন জেব্রনিক্সের গেমিং কিবোর্ড। আর নিয়েছি স্যামসাংয়ের, এটা আপনার 22 ইঞ্চি মনিটর আছে, 22 ইঞ্চি মনিটরের মধ্যে এটা IPS আছে এর মধ্যে, আর হচ্ছে আপনার ব্রেজারলেস ডিসপ্লে। তো আর আমার যেটা আমি কেবিনেটটা ইউজ করেছি, কেবিনেটটা আপনার আছে এখানে হচ্ছে স্পোর্টসের, এখানে দুটো 8 GB আছে, পিছনে আরেকটা 8 GB রয়েছে। তো মেশিনটা আপাতত রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। তো আপনারা যদি এরকম একটা পিসি বিল করতে চান, একদম GST সমেত 42,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, তাহলে বারুইপুরের খুব কাছেই মাই কম্পিউটারে চলে আসুন। এখানে সাজুদা আছে, সবচেয়ে কম দামে, একদম পুরো অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে কম দামে এখানে পিসি বিল করা হয়। তো দেরি কিসের, তো চলে আসুন যদি আপনার দরকার লাগে একটা নতুন একটা পিসি বানানোর জন্য।